হ্যালো গাইস, সালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল চায়না বাংলা লাইফস্টাইল 69 এ। অ্যাকচুয়ালি যখন থেকে চিন্তা করছি ব্লগ করা দরকার, তখন থেকেই ভাবলাম যে কিছু জিনিস কেনা দরকার। সেই থেকে কিছু জিনিস অর্ডার দিলাম। আজকে এই ভিডিওটা হলো সেই জিনিসগুলোর আনবক্সিং। আমার জিনিস অর্ডার দেওয়া শেষ এবং প্রত্যেকটা জিনিস এসে গেছে আজকে, এবং আমার কাছে মেসেজ আসার পরে ভাবলাম একটা ভিডিও নেওয়া দরকার। সেই থেকেই ভিডিও নেওয়া হইতেছে। এখন যাচ্ছি প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। বেসিক্যালি চায়নাতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিভার্সিটির স্টেশনগুলোতেই আসে, আর এটা আমার ইউনিভার্সিটির ভিতরের এরিয়া। এখানে একটা স্টেশন আছে যেটাকে বলা হয় চাউনিয়াও। চাউনিয়াও স্টেশনের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আসে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মোবাইলের ডিটেলস অনুযায়ী সেলফ সার্ভিস নিজে নিজেই এটা স্ক্যান করে নিয়ে আসতে হয়। তো আমি এখন ঢুকতেছি স্টেশনের ভিতরে, এবং এখানে দেখতেছেন পাশাপাশি SF যেটা সুপার এক্সপ্রেস, খুব দ্রুত প্রোডাক্ট আসে, ওইটাও আসে। কিন্তু চাউনিয়ানে নর্মালি ওয়েবসাইটগুলোতে অর্ডার দিলে এইখানেই সবগুলো আসে, এবং মেসেজের ডিটেলস লেখা থাকে, কত নাম্বার র্যাকের কত নাম্বার থাকে, কোন জায়গায় প্রোডাক্টটা রাখা আছে। আমার প্রোডাক্টটা ছিল 7 নাম্বার র্যাকে, এবং সবার উপরে 6 নাম্বার যে আমার প্রোডাক্টের কোড। প্রোডাক্টটা নিয়ে নিলাম, এবং প্রোডাক্টটা নেওয়ার পরে মেশিনের সেলফ সার্ভিস নিজেই স্ক্যান করতে হয়, এবং এখানে আমি মেশিনটা রাইখা স্ক্যান করব, ফোন থেকে স্ক্যান করতে হয়, এবং এখানে একটা গ্রিন সিগন্যাল দিয়ে দেয়। হ্যাঁ, গ্রিন সিগন্যাল হয়ে গেছে। এখন সময় রুমে যাওয়ার এবং প্রোডাক্টগুলো চেক করার, সব কিছু ঠিক আছে কিনা। ওকে, লেটস গো। আমি যে ব্র্যান্ড অর্ডার দিছি এটা হলো ইউএলএনজি। ইউএলএনজি একটা সুপার ব্র্যান্ড, ব্র্যান্ড লোগো দেখতে পারতেছেন। এই ব্র্যান্ড নর্মালি তারা ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো বানায়, লাইক মাউন্টেন অ্যান্ড ট্রাইপডস, এবং প্রত্যেকটা জিনিসই সুপার বানায়। আমি যেইগুলো রিভিউ দেখলাম, রিভিউর মধ্যে প্রত্যেকটা জিনিসই খুবই ভালো ছিল, এবং প্যাকেটিংও খুব ভালো আসছে। তো এখন আনবক্সিং করতেছি। তো এই ব্র্যান্ডের আমি যে জিনিসগুলো অর্ডার দিয়েছি প্রত্যেকটা জিনিসের নাম এবং প্রত্যেকটা জিনিসের ডিটেলস আমি দিয়ে দিব। ফার্স্টেই আমি বের করব এখানে, ওয়াও নাইস প্যাকেটিং। আচ্ছা, এটা সিলেক্ট MP2। এটা আমি দিছি যারা ট্রাভেল ব্লগ করে, বেসিক্যালি সাইকেল অথবা মাউন্টেন টাইপের, তারা মাথায় এবং বুকের মধ্যে ফোন নিয়ে করা যায়, এটার জন্য এটা অর্ডার দেওয়া হয়েছে। এটা সাইডে রাইখা দেই। এরপরে ওকে, এটা ফোনের ব্লগ মিরর, ফোনের পিছনের ক্যামেরা দিয়ে করার জন্য এটা কাজে লাগে। ফোনের পিছনের ক্যামেরার মধ্যে এটা পিছন দিয়ে লাগানো থাকে। এটা আমি ফার্স্ট টাইম আনছি, আগে কখনো করিনি। আমার কাছে দেখা রিভিউ ভালো লাগছে। দ্যাটস অ্যামেজিং থিং। ওকে, এটা হলো RGB 49BL, যেটা মোটামুটি যারা ব্লগ করে সবাই এটাকে চিনে। সুপার আইটেম, কালার চেঞ্জ হয়, এবং এটার কালারই হয়েছে খুবই ভালো, খুবই সুন্দর। এটার জন্য প্রত্যেকটা নিয়ে আমি আলাদা আলাদা করে ভিডিও করব। এটা হলো আমার গরিলা ট্রাইপড MT33। বিল্ড কোয়ালিটি যেরকম দেখছি খুব ভালো মনে হয়েছে, কারণ খোলার পরে বোঝা যাবে আসলে কীরকম আসছে। তারপর আমি যেটা অর্ডার দিছি সেটা হলো, আসলে আমি একা, তো আমার এরকম সাপোর্ট দেওয়ার মতো লোক নেই। তো আমার নিজের ভিডিও যাতে নিজে করতে পারি, এই জন্য আমি একটা স্ট্যান্ড, এটা স্ট্যান্ডও সেলফি স্টিকও বলা যায়, আবার ব্লুটুথ সাপ্লাইও আছে, মানে একবারে একটা গুড প্যাকেজ বলা যায় SK33। আমার যতগুলো প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছি সবচেয়ে ভালো আমার কাছে এটাই লাগছিল, এবং এই প্রোডাক্টটা আমি অর্ডার দিছি। এখন প্রত্যেকটা প্রোডাক্ট খোলার পরে বোঝা যাবে যে আসলে কি অবস্থা, কি আসে বিষয়। তো গাইস, আমি যে জিনিসগুলো অর্ডার দিয়েছি আমি প্রত্যেকটা ছবি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ফার্স্টেই বলছি এটা হলো গরিলা ট্রাইপড, যেটা MT33। অ্যামেজিং একটা প্রোডাক্ট, অ্যান্ড দিস ইজ মাই ফেভারিট সেলফি স্টিক উইথ স্ট্যান্ড। এটার মধ্যে আপনি একাই ব্লগ করতে পারবেন, একাই ভিডিও নিতে পারবেন, কাউকে প্রয়োজনও নাই। সাথে ব্লুটুথ স্টিক আছে, দূর থেকে ছবিও তোলা যাবে। অ্যান্ড এটার কথা বলছিলাম যেটা ব্লগের জন্য পিছনে ক্যামেরার সাথে লাগানো থাকবে, আপনি নিজেই দেখতে পারবেন নিজের ছবি।
অ্যান্ড যেটা ডিটেলস বললাম আপনি মাথার মধ্যে লাগাইতে পারবেন, বুকের মধ্যে লাগাইতে পারবেন এবং ব্লক করতে পারবেন এটা দিয়ে। তো লেটস গো টু আনবক্সিং। ওকে গাইস, থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। আমি এখানে যদি সব কিছু ডিটেলস বলতে যাই এবং সব কিছু আমি এখানে এক্সপ্লেইন করতে যাই প্রত্যেকটা জিনিস, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অলরেডি 5 মিনিট হয়ে গেছে। তো গাইস আমি এখানে টাইমটা ফাস্ট করে দেবো এবং প্রত্যেকটা জিনিস আনবক্সিংয়ের ভিডিওটা ফাস্ট করে দেবো। অ্যান্ড প্রত্যেকটা জিনিসের ডিটেলস আমি পরবর্তী কোনো এক সময় কোনো এক ভিডিওতে আমি বলে দিব এবং ভিডিও লাস্টের দিকে আমি প্রাইসটা বলে দেবো। So keep watching and keep with us. Thank you guys, and subscribe my channel and turn on the bell icon for getting more exclusive video. Guys, প্রত্যেকটার বিল্ড কোয়ালিটি জোস ছিল, 100% বলা যায় জোস ছিল এবং প্রাইস হিসাবে অ্যামাজন থেকে অনেক কম প্রাইস পড়ছে। আসলে সত্যি কথা বলতে আই এম স্যাটিসফাইড উইথ দেয়ার অল প্রোডাক্টস অ্যান্ড উইথ ইউএলএনজি ব্র্যান্ড, and this ULNG brand is great for camera accessories. যারা ইন্টারন্যাশনাল মার্কেটিং করে তারাও খুব ভালো করে জানে। ট্রাইপড থেকে শুরু করে আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে ভালো লাগছে আমার ওই SK03টা, যেটা আমি একাই সব কিছু আমি আই থিঙ্ক সো ইট উইল বি ভেরি হেল্পফুল ফর মি, বিকজ এখানে কাকে দিয়ে ভিডিও করাবো। সো তো যদি আপনি ব্লগার হইতে চান বা আপনি ব্লগ করতে চান, তো আই থিঙ্ক সো প্রত্যেকটা জিনিস আপনার দরকার, বিশেষ করে গরিলা ট্রাইপড অথবা এই জিনিসটা। আবার যারা টিকটক করে তারা ওই এই SK03টা ব্যবহার করে, এটা খুব ইউজফুল। আর যারা ট্রাভেল ব্লগ করে তাদের জন্য MP2টা বুকের এবং মাথার, এটাও খুব ইউজফুল। তো গাইস কেমন পড়ছে প্রাইস? আসলে প্রাইসের বিষয়টা বলতে গেলে আমি এখানে একটা ছবি অ্যাড করবো যেটার মধ্যে প্রাইসটা দেওয়া থাকবে। খুবই চিপ প্রাইস বলাও যায় না, টোটালি আমার মেবি 8,000 টাকার মতো প্রত্যেকটা জিনিস কিনতে লেগে গেছে। এখানে প্রাইস লিস্টটা দেওয়া আছে। ওকে গাইস, আর যদি কারো এই প্রোডাক্টের ব্যাপারে কোনো ডিটেলস লাগে আমাকে নক করতে পারেন। আই উইল ট্রাই টু গিভ আপ টু ইউ দ্য সলিউশন। Keep watching and keep with us, and please subscribe and follow my channel and turn on the bell button for getting the update video. Thank you.